হ্যালো বন্ধুরা, ইনফরমেশন অ্যাবাউট ড্রাগস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব একটা কফ সিরাপ ক্যাফোনিল সিরাপ নিয়ে। আজ আমরা জানবো এই ক্যাফোনিল সিরাপ কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় ও কি পরিমাণে ডোজ নিতে হয় ও সাইড ইফেক্ট ও কি কি সল্ট দেওয়া রয়েছে এই সিরাপের মধ্যে, এই সব আলোচনা করব। চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, এই ক্যাফোনিল সিরাপটি দেখছেন, এটা ইন্টারল্যাবস কোম্পানির প্রোডাক্ট। এর 100 ml ফাইলের বটল প্যাকিং। এই সিরাপটি আপনি বাজারে যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন মাত্র 75 টাকাতে। বন্ধুরা, মনে রাখবেন, এটা এইচডি ড্রাগসের প্রোডাক্ট। ডক্টরদের প্রেসক্রাইব ছাড়া এই সিরাপটি খাবেন না। এই সিরাপের মধ্যে কন্টেন্ট দেওয়া রয়েছে ডিফেনহাইড্রামাইন HCl 14.08 mg, অ্যামোনিয়াম ক্লোরাইড 138 mg, সোডিয়াম সিট্রেট 57.03 mg ও ম্যানথল 1.14 mg। এই ক্যাফোনিল সিরাপের মুখ্য কাজ হলো সর্দি, কাশি, সাধারণ ঠান্ডা লাগা ও কফ রিলিফ করা। এর সাথে যদি কোনো ব্যক্তির গলাতে ব্যথা হয় ও গলা খুসখুস করছে, নাক ও চোখ দিয়ে জল আসছে ঠান্ডা লাগার কারণে, এইসব কন্ডিশনে ডক্টররা এই সিরাপটি দিয়ে থাকেন। সিজন চেঞ্জ হওয়ার ফলে সর্দি কাশি হয়তো তো এই সিরাপটি ইউজ করতে পারেন। যদি ঠান্ডা লাগার কারণে নাকে খুজলি হয় ও ঘন ঘন হাঁচি পাচ্ছে, তো সেই ক্ষেত্রে এই সিরাপটি দেওয়া হয়। বন্ধুরা, এই সিরাপটি যে ব্যবহারের মাত্রা হয় বয়স অনুযায়ী দেওয়া হয়। 2 বছর থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের 2.5 ml করে ও 6 থেকে 12 বছর বাচ্চাদের 5 ml করে ও 12 বছরের উপর ব্যক্তিদের 10 ml করে দেওয়া হয় 2 থেকে 3 বার। বন্ধুরা, মনে রাখবেন, এই সিরাপটি খাবার পর কোনো মেশিন অপারেট করবেন না, ড্রাইভিং করবেন না, কারণ আপনার ঘুম আসতে পারে। আপনি যদি গর্ভবতী মহিলা হয়ে থাকেন তো এই সিরাপটি খাবার আগে ডক্টরদের পরামর্শ নেবেন। এই সিরাপটি খাবার পর জল খাবেন না, জল খেলে এই সিরাপটির রেজাল্ট পাওয়া যাবে না। বন্ধুরা, এই সিরাপটি কোনো সাইড ইফেক্ট দেখা যায় না। যদি কোনো সাইড ইফেক্ট দেখা যায় তো সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, এটাই ছিল ক্যাফোনিল সিরাপ নিয়ে তথ্য। আই হোপ ভিডিওটি সকলে ভালো লেগেছে। ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নোটিফিকেশনের বেল আইকনটি টিপে ধরুন।